চিরদিন আধারে কেটে গেল এ জীবন, কেউ তো প্রদীপ হাতে কাছে আসেনি। দূর থেকে দেখেছি পূর্ণিমার আলো, কখনো আমার ঘরে জ্যোৎস্না ফুটে। চিরদিন আধারে কেটে গেল এ জীবন, কেউ তো প্রদীপ হাতে কাছে আসেনি। মন সে তো জানে না মমতারি ছোঁয়াকি, মন সে তো বোঝে না। স্নেহ ভালোবাসা কি মন সে তো জানে না, মমতারি ছোঁয়াকি মন সে তো জানে না। হায়রে যদি পিছন থেকে কেউ কখনো ডাকে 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 গো নাম ধরে, চিরদিন আধারে কেটে গেল এ জীবন, কেউ তো প্রদীপ হাতে কাছে আসে। দূর থেকে দেখেছি পূর্ণিমার আলো, কখনো আমার ঘরে জ্যোৎস্না ফুটে। চিরদিন আধারে চিরদিন আধারে চিরদিন আধারে। না না, আর কাউকে আপন ভাববো না। এই জগতে কেউ আপন নয়, সবাই পর। সবাই আমাকে ত্যাগ করেছে, এবার আমি সবাইকে ত্যাগ করে চলে। ভাই সাহেব, ভাই সাহেব, তুমি একটু শান্ত হও ভাই সাহেব। কে কে কথা? ও শঙ্কু, ভাই সাহেব, ও শঙ্কু, এই অভাগার জন্যে তোমার এত মায়া কেন? তোমরা তো আমার নিজের কেউ নও, ভাই সাহেব, আর যারা আমার আপন তারা একটু আমার জন্য ভাবে না গো শঙ্কু। ভাই সাহেব, তোমার ভাই ভানু ভালো হয়ে গেছে ভাই সাহেব। কি বললে? আমার ভানু ভানু ভালো হয়ে গেছে? হ্যাঁ ভাই সাহেব। সত্যি বলছো? সত্যি সত্যি ভাই সাহেব,
ভানুবাবু তোমার কাছে মাপি মাগতে এসেছে ভাই সাহেব। আমার আমার ভাই এসেছে, আমার ভানু, আমার ভানু এসেছে। আসবে, আমি জানতাম আসবে। অসংখ্য আসতে হবে তো, আমি যে তাকে আমার জীবনের চেয়ে বেশি ভালোবাসি। অসংখ্য না এসে কি থাকতে পারে? শঙ্কু, এই বুকটা যদি চিরে দেখাতে পারতাম, তোমরা দেখতে পেতে আমার এই বুকটাতে আমার ভাইয়ের জন্য কত ভালোবাসা। কিন্তু কিন্তু এত দেরি করে এলো কেন? এ কথা কেন বলছো ভাই সাহেব? আমার এই বুকটা যেন কে চেপে ধরেছে শঙ্কু। আমার কথা বলতে কষ্ট হচ্ছে ভাই সাহেব, আমার আমার চোখের সামনে সব কিছু অন্ধকার। ভাই সাহেব, আমি কিছু দেখতে পাচ্ছি না শঙ্কু। ও শঙ্কু, ভাই সাহেব, আমার আমার ভাইটাকে একটিবার ডাকো না, একটিবার ডাকো না শঙ্কু। আমি শেষবারের মতো আমার ভাইয়ের মুখটা একটু দাদা কে ডাকে? এমন মধুর শুনে দাদা দাদা বলে কে ডাকে? আমি তোমার অপরাধী ভাই ভানু। এবার তুই এসেছিস, আমি জানতাম তুই আসবি। আমি এই শঙ্কু, ভাই সাহেব, আমার ভাই এসেছে, আমার শিক্ষিত ভাই, আমার কলকাতায় থেকে লেখাপড়া করা ভাই। ওকে আমি কোথায় বসতে দিই বলো তো? কোথায় বসতে? না না, ওখানে না। ও শঙ্কু, ভাই সাহেব, আমার ভাইটাকে একটা ভালো বসার জায়গা দাও না, একটা বসার জায়গা। না, তুমি পারবে না, তুমি দিতে পারবে না শঙ্কু। আমার ভাইয়ের বসার জায়গা তোমরা কেউ দিতে পারবে না। ভাই সাহেব, একটা জায়গা, একটা জায়গা আছে, আমার ভাইয়ের জন্য আমি আসন পেতে রেখেছি। আমার সেই আসনে শুধু আমার ভাই বসবে শঙ্কু। তোমরা কেউ সেই জায়গা দিতে পারবে না। হে মানু, হায় না ভাই, তোর জন্য এত বছর ধরে আসন পেতে রেখেছি। আমার এই কানটা, আমার এই কানটাতে আসন পেতে রেখেছি রে মানু। আমার এই কানটাতে আসন পেতে রেখেছি। আয় না, আয় না ভাই, আমার এই কানটা, আমার এই কানটা। দাদা আমার ভাই, আমার ভানু, আমার ভানু। হে ভগবান, ওগো ঠাকুর, আর কিছুক্ষণ আমাকে তুমি বাঁচিয়ে রাখো ঠাকুর। আমার ভাইয়ের সঙ্গে আমাকে প্রাণ খুলে দুটো কথা বলতে দাও। আমার ভাইটাকে একটু দু চোখ ভরে দেখতে। দাদা চলো, তোমার খুব কষ্ট হচ্ছে, চলো তোমাকে আমি বিছানা শুয়ে দিই। চলো দাদা, চলো। বাবুজি, দেখো বাবুজি, আমি কাদের সঙ্গে করে নিয়ে এসেছি। কে কথা বলছে?
আমি আমি তোর বাবা রে, আমি তোর বাবা। ও বাবা, তুমি এসেছো? এত দেরি করে এলে কেন বাবা? একেবারে শেষের বেলায় কেন এলে? আমাকে একটু পায়ে কানে রে। ওগো, এ কি হলো? এমনটি দেখবার জন্য তো আসেনি। কে কে কথা বললো? তোর তোর মা এসেছে রে কেন? আমার মা, আমার মা এসেছে, আমার মা। ও মা, তুমি এসেছো? তুমি তোমার কানুর কাছে এসেছো। আমি জানতাম তুমি আসবে মা। ছেলেকে ছেড়ে মা কি দূরে থাকতে পারে? তুমি তোমার মমতা মহিমা। ও মা, একটিবার তোমার ওই বুকে আমাকে জড়িয়ে নেবে মা। একটিবার, শেষবারের মতো একটিবার আমাকে তোমার বুকে জড়িয়ে নাও না মা। এ বাবা, আমাকে আমাকে তুই ক্ষমা করে দে। মা গো, ও কথা বলো না মা, ও কথা বলো না। তুমি যে আমার মা, আমার সরকার, তুমি করিও সিজন। ও মা, হ্যাঁ বাবা, তুমি আমাকে বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছো। আমি কিচ্ছু মনে করি না। ও মা, আমার বড্ড ঘুম পাচ্ছে মা গো। আমাকে একটু তোমার কোলে মাথা রেখে ঘুমোতে দেবে মা। একটু একটু তোমার মা গো, এই যে বাবা, আর এই যে। আর আমার কোনো কষ্ট নেই। আমার ভাই ভালো হয়ে গেছে, আমি আমার বাবা মাকে খুঁজে পেয়েছি। আর আমার কোনো কষ্ট নেই। ভানুরে দাদা, তোকে একদিন বলেছিলাম না, ওই মন্দিরে মাটির তৈরি দেব দেবীর চেয়ে মা বাবার আসন অনেক উপরে। মা বাবাকে দেখিস, মা বাবাকে কষ্ট দিয়ে কোনো সন্তান সুখী হতে পারে না রে ভানু। চুমকি, ও চুমকি, আমার কনকে না, মানে কনকের সঙ্গে যদি দেখা হবে, ওকে ওর মায়ের ছবিখানা দিয়ে দিও। সবাই এলো, আমার কনক একটিবার এলো না। শেষবারের মতো একটিবার কনককে দেখতে পাবো না। কনক রে, কনক, তোর কানুদা তোকে ছেড়ে জন্মের মতো চলে গেল রে কনক। আর দেখা হবে না রে কনক। মানু রে দাদা, বাবা, মা, আমাকে শক্ত করে এই যে ধরো। বাবা, এই যে। আমি কিছু দেখতে পাচ্ছি না। আমাকে মা, দাদা, এই
কানু কথা বল কানু কথা বল কানু রে না ওকে তুমি আর ডেকো না মা দেখছো না আমার ছেলেটা কত কষ্ট করে একটু শান্তির ঘুম পড়ছে মা ও মা তুমি সেই ঘুমটুকু ভেঙে দিও না মা ও মা